AGT Live 24/7 आप सब देख रहे हैं AGT Live 24/7 ये হচ্ছে AGT Live 24/7 This is AGT Live 24/7 You all are watching AGT Live 24/7 দীর্ঘদিন বাদে নেশা সামগ্রী আটকের খবর উঠে আসে আমবাসা পুলিশের হাত ধরে ৭ জুলাই সোমবার আমবাসা থানার পুলিশের হাতে আটক হয় লরি বোঝাই অবৈধ নেশাদ্রব্য এসকাফ। এদিন আমবাসা নাকাতে ১৪ চাকার একটি লরি থেকে যার নম্বর হচ্ছে NL04D9439 গাড়িটিতে পেঁয়াজ বোঝাই ছিল। পেঁয়াজের সাথে ১৯০ বস্তা এসকাফ নেশাজাতীয় সিরাপ নিয়ে বহিরাজ্য থেকে আগরতলার উদ্দেশ্যে যাচ্ছিল লরিটি। আমবাসা বেদবাগান নাকা পয়েন্টে আসার পর গাড়িটিকে তল্লাশি চালাতেই এসকাফ সিরাপ উদ্ধার করে পুলিশ। গাড়িটি থেকে মোট ১৯০ বস্তা এসকাফ উদ্ধার করা হয়। ১৯০টি বস্তায় প্রায় ৫৭,০০০ বোতল উদ্ধার হয়েছে। একটি বোতলের বাজার মূল্য রয়েছে ২১১ টাকা ২০ পয়সা হিসেবে মোট মূল্য ১,২০,০০,০০০ টাকার উপর। নেশা সামগ্রী উদ্ধার করার সময় নাকা পয়েন্টে উপস্থিত ছিলেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার উত্তম বণিক, মহকুমা পুলিশ আধিকারিক নিরুপম দত্ত, ওসি নন্দন দাস সহ মহকুমা ম্যাজিস্ট্রেটও। ব্যুরো রিপোর্ট AGT Live 24/7। ये जो आइटम है ये 300 करके बोतल मिला है एक और কালা আয় তো বিন্দুদা ভিডিওটা দেও না আইনি ভালো করে ভিতর দিকে কালা আইনি দেও না আগে ভিডিওটা। অ্যাকচুয়ালি ত্রিপুরা সরকারের যে নেশামুক্তি অভিযান আছে সেটার অঙ্গ হিসেবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে যে আমাদের পুলিশ যে অ্যাক্টিভিটি চলছে তো ওটা একটা পার্ট হিসেবে আমরা কালকে এটা একটা রুটিন চেকিংয়ের সময় আমরা এই বিশাল কনসাইনমেন্ট আমরা ডিটেন করতে পারি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো স্যাগ আছে পেছনে। তো আমবাসা পুলিশ এবং ধলাই পুলিশের যে অফিসাররা আছেন OCPS SGP আমবাসা বাকি অন্যান্য অফিসার ফরেস্টের লোক ওরা উইটনেস হিসেবে এসছেন এখানে। তো আমরা এই কনসাইনমেন্টের সঙ্গে দুজনকে অ্যারেস্ট করেছি, আপাতত ডিটেন করা হয়েছে, বাদ বাকি প্রসিডিউর শুরু হবে। এখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটও আছেন, ওনার প্রেজেন্সে আমরা সবগুলো আনলোডিং করলাম এখন মালগুলো। তো এখন মোটামুটি স্যাক দেখা গেছে অ্যারাউন্ড 190 স্যাক পাওয়া গেছে, যেখানের মধ্যে দেখলাম যে এসকাফ কন্ট্রাব্যান্ড আছে। বাকি বক্সগুলো এখন দেখা হয়নি, এগুলো প্রত্যেকটা দেখা হবে, ব্যাচ নাম্বার অনেক কিছু। তো এই আমরা বাকি ইনভেস্টিগেশন এখন শুরু হবে। যে অনেকগুলো টোটাল কত বোতল এবং অ্যাকচুয়ালি কাউন্ট করা পসিবল না। এখন 190 মতো অ্যারাউন্ড 190 স্যাক্স আমরা যা দেখতে পেলাম, আর সঙ্গে অনেকগুলো পেঁয়াজের বস্তা আছে, হ্যাঁ সেগুলোতে আমরা সেপারেট করেছি এখন অবধি। তো বাদ বাকি প্রসিডিউর যেগুলো আছে এগুলো আমরা করবো। এখানে দেখা যাচ্ছে একটার দাম 211 টাকা 20 পয়সা করে। তো বাজারে কত বিক্রি হয় তো এখন বলা যাচ্ছে না। সেখানে যা দেখলাম একটা খুলে দেখা হয়েছে র্যান্ডমলি 300 পাওয়া গেছে, 300। তো ওটা হিসাব করলে নর্মালি দেখা যায় 1 crore প্লাস, নর্মালি যে বডি প্রাইস হিসেবে 1 crore প্লাস। গাড়িটা কোথায় থেকে আসছিল, কোথায় যাচ্ছিল এরকম কোনো ইনফরমেশন? UP MP থেকে, এটা অনেক দূর, গুয়াহাটি শিলং হয়ে এসছে। এটা গাড়ির নাম্বারটা এখন থাক, ইনভেস্টিগেশনের পারপাসে এটা মানে ডিসক্লোজ না করলে ভালো আর কি। থ্যাংক ইউ সো মাচ। আরে ওই দিকে আপনাকে আবার বলবো এটা এই তপন আমরা যা ডিস্ট্রিবিউটর লেগে